না, গাড়ি ওখানে যাবো বুঝছেন, আমরা ওখানে চলে যাবো। আপনার এত বৃষ্টি হচ্ছে কিন্তু রাস্তা কিন্তু তেমন ডুব নেই, পানি নিষ্কাশন রাস্তা কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা রোডে আপনার আশেপাশে এরকম পানি নিষ্কাশন ব্যবস্থা, যার ফলে পানি কিন্তু আপনার চলে যায়, জমে না। ব্যাটারি শেষ না, ও ইয়ে আছে, আপনি চাপ দেন, স্পিড চার্জ কাজ দেন। আপনার গতকালে বৃষ্টি হয়েছে না, প্রতি ঘন্টায় 142 মিলিমিটার বৃষ্টি হয়েছে। 80 বছর রেকর্ড ভাঙছে, আপনার 6 জন অলরেডি মারাই গেছে। কি বৃষ্টি, হ্যাঁ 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 ব্যাটারি, এটা আপনি আমি যদি পড়ে যাই আমরা কিন্তু উঠতে পারবো না, কিন্তু পানি অবস্থা, হ্যাঁ কেউ কিছু কবে না তোমার। আর আমরা তো হলো বাংলাদেশি মানুষ, আমরা সাঁতারে উঠতে পারবো ভাই, কোরিয়ানরা সমস্যা, ঠিক আছে। এই খালটা কিন্তু আপনার পানিই থাকে না, আর খালে পানি অবস্থা কি। আমাদের হুমায়ুন ভাই আমরা সব আসছি কোরিয়ার, মানে রেকর্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখার জন্য। 80 বছরের রেকর্ড ভাঙছে। কারণেই কিন্তু পানি সর্বোচ্চ 10 মিনিট পর পর পানি নিষ্কাশন হয় প্রত্যেকটা জায়গায় আপনার পানি।
এই বৃষ্টি যদি আমাদের দেশে হতো তা আপনার কি বলবো মানে গলা সমান পানি হয়ে যেত কিন্তু। হ্যাঁ, আর এই পানিগুলো আপনার নিষ্কাশন হইতে লাগতে প্রায় আপনার 2 সপ্তাহ 3 সপ্তাহ। হ্যাঁ, এইখানে এত ব্যবস্থা ভালো, তারপরে সিউলের মতো শহর পুরা তলাই গেছে, 6 জন মারা গেছে। কেমনে সম্ভব? পানি নিষ্কাশন ব্যবস্থা কিন্তু বিশ্বের ভিতরে একটা দেশ কিন্তু পানি নিষ্কাশনের জন্য। এই স্রোত দেখছেন, মনে হচ্ছে যে আপনার সমুদ্রের আপনার স্রোত। এখানে সম্পূর্ণ শুকনা থাকে, সম্পূর্ণ কি অবস্থা মনে হয় সমুদ্র। সমুদ্র আমি হাটকাটে যাই, সমস্যা না, বললাম না যে আমরা সাঁতার জানি, ঠিক আছে। কতটুকু খাল মানে এই খালের ভিতরে কিন্তু রোড মানে মানুষ ব্যায়াম করার জন্য থাকে, ব্যায়াম করার জন্য রাস্তা আছে, সেই রাস্তা ডুবে এখন একটা সাগরে পরিণত হয়েছে, মনে হচ্ছে একটা নদী। কালকে দেখে আবার কালকে দেখবি। তাইলে যেটা হয়তো হয়তো বা ঢেউ, সাগরের ঢেউ, বুঝছেন? এইখানে মনে হয় সাগর, সাগর, সাগরের পানিতে পা ধুয়ে দিচ্ছে। হ্যাঁ। দেখাইছি, আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, ঠিক আছে। এরকম ধরনের ভিডিও আমরা আপনাদের মানে উপহার দেব। এই গাড়ি মানে এই বৃষ্টির ভিতরে রিস্ক দিয়ে চালাইও কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। কোরিয়ার যে ভিডিও মানে কোরিয়ার যে আপনার কি বলা যায় যে বৃষ্টি 80 বছরের ভিতরে যে সর্বোচ্চ বৃষ্টি ছিল সাথে, 2 নানা কি হারাই গেল না সমুদ্রে, তাদের সমুদ্রকে বাসায় নিয়ে গেল।